24 ঘন্টা অনলাইনে কারণ কোনো সময় আনএক্টিভ পাই কবে কিন্তু আমি এখন 20,000 টাকা বাল দিই ক্যামেরা পেছনে মনে করো মনে হয় চাইলে দিই ক্যামেরা এই আমার ক্যামেরা মনে করো অন করতে দিই ব্রো পাবো কি এই বন্ধু আমার ফোনে 300 ওই ভিভো ওই 50 ওই এটা কি ফোন বন্ধু ভিভো 51 ভিভো ক্যামেরা কত হ্যালো ফ্রেন্ডস আমরা কোথায় রাজবাড়ি আমরা রাজবাড়িতে আছি গোরাই নদীতে আমরা এনজয় করছি আমাদের ছোট ভাই এখানে সে নৌকা বাজছে আর সাথে আছে সরুল ভাই তারপরে ইমন ব্রো জিল ইমন আমি আর হিরো নাও ছবি তুলবো ওই জায়গায় ছিলাম কই ওই এই যে সেই দিবি এইটাই ছিলাম হ্যাঁ তুমি কি গান করছো এটা হচ্ছে রাজবাড়ির বাড়ি রাজবাড়ির বাড়ি বন্ধু এটা তো মাগুরা বন্ধু তোমার এলাকা আমার জেলা আমার জেলা তুমি তো বিয়ারে থাকবা তুমি এই পাশে নদী এখানে মাগুরা আছে হ্যাঁ হ্যাঁ এটা কই দি
ছবি তুলবি না এত বড় তো বললো তাই ও ভাই আমরা পারবো না তাই আর আমরা তো ভয়ে মরে যাই